গাড়িতে বসে থাকা ভদ্র মহোদয়গণ, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলছি যে পরিবেশটা খুবই সুন্দর। আসুন না আমরা সবাই বাইরে একসঙ্গে সুন্দর পরিবেশ দেখি। আরে কাকা বাবু যে বলছি যে কতদিন পর দেখা, আসেন না একটু কোলাকুলি করি। গাড়ি থেকে নামুন না। বলছি যে ভিডিওটা সুন্দর হবে, গাড়ি থেকে নামুন না। আমার বন্ধু বান্ধব আছে সাথে। একটু টিকটক করি।